আসসালামু আলাইকুম। পোলট্রি ফার্মিং টেকনিক্সে আপনাদের স্বাগতম। তো আমাদের যেই কক মুরগি ছিল সেগুলো কিন্তু কয়েকদিন আগে একেবারে সব বিক্রি করা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে ওই ককের ঘরের যে ইটগুলো ছিল, ইটগুলো বের করে এভাবে আয়োসিনের পানি দিয়ে ধুয়ে তারপরে শুকানো হচ্ছে। আমরা ইনশাল্লাহ সামনে আবার যেই বোর্ডিং করব সেই বোর্ডিংয়ের জন্য প্রস্তুতি চলছে। তো বোর্ডিংয়ের প্রস্তুতির যেই এই তথ্যগুলো আমরা চাচ্ছি আপনাদেরকে শুরু থেকেই আর কি দেখাতে। এখন যেহেতু শীতকাল, একেবারে মোটামুটি ভালো শীতই পড়ছে রাত্রে, আর কুয়াশা ভালো পরিমাণেই কিন্তু থাকছে, যে কারণে আমরা এই যে দেখতে পাচ্ছেন যে পলিথিন নিয়ে আসা হয়েছে। পলিথিন একেবারে এই জায়গায়, মানে এই যে পিলারটা দেখতে পাচ্ছেন, এই পিলারের সঙ্গে একেবারে পলিথিনটা টানিয়ে দেওয়া হবে। পলিথিনটা পিলারের সঙ্গে টানিয়ে দেওয়া হবে এই ফার্স্ট স্তরে। আর দ্বিতীয়ত যেই খামারের সাথে কিন্তু এই যেই পর্দা আছে, পর্দা তো খামারের যেই নেট আছে নেটের সাথেই থাকবে। আর এর বাইরের স্তরটা হচ্ছে পলিথিন দিয়ে একেবারে চারপাশ ঘিরে দেওয়া হবে। অর্থাৎ যখন কিনা আপনার দেখা যাবে যে মোটামুটি ঠান্ডা ভালো পড়ছে, যখন কিনা পর্দায় শীত মানবে না, তখন কিন্তু বাইরের যে পলিথিনটা দিনের বেলা উঠানো থাকে সেটাকে আবার নামিয়ে দেওয়া হবে। যেমন দেখতে পাচ্ছেন এই যে এই জায়গাটাতে যেমন পলিথিন ঝুলানো আছে, পলিথিন কিন্তু উপরে বেঁধে দেওয়া আছে। দিনের বেলায় এরকম বাঁধা থাকবে, রাত্রেবেলা যদি দেখা যায় যে কুয়াশা বেশি হয় বা ঠান্ডা বেশি পড়ে, সেই ক্ষেত্রে পলিথিন নামিয়ে দেওয়া লাগবে। আর বিশেষ করে বোর্ডিংয়ের ক্ষেত্রে এই সময় যারাই বোর্ডিং করবেন অবশ্যই বাইরে পলিথিনের একটা স্তর রাখতে হবে, যাতে করে কিনা বাচ্চার ঠান্ডা না লেগে যায়। বাচ্চার কিন্তু শরীরের তাপ দেখা যায় যে আপনার প্রথম দিকে শরীরের তাপটা একটু বেশি প্রয়োজন হয়, যে কারণে তাপের ব্যবস্থা করতে গেলে পারে লাইটের পাশাপাশি ঘরকে আবদ্ধ করা বা ঠান্ডা যেন ঘরের ভিতরে প্রবেশ করতে না পারে, সেই দিকটাতে কিন্তু বিশেষ করে লক্ষ্য রাখতে হবে। তো সেটার জন্যই কিন্তু আমরা এই যে নতুন পলিথিন নিয়ে এসেছি। পলিথিনটাকে একেবারে আপনার দেখা যায় যে পলিথিনটা এভাবে করে টানিয়ে দেওয়া হবে এই পিলারের সঙ্গে। আর এই জায়গাটাতে তো পর্দা থাকবেই, পর্দা, নিচের পর্দা, এগুলো সব কিছু নামিয়ে দেওয়া হবে। এটা আমাদের মূলত বোর্ডিংয়েরই প্রস্তুতি চলছে। আর এবার ফার্মের ভিতরটা দেখাই। ফার্মের ভিতরে দেখতে পাচ্ছেন একেবারে চুন দিয়ে দেওয়া হয়েছে। আমাদের ফার্মের মধ্যে কিন্তু আমরা ফেমিগেশন করে নেই যতটুকু আর কি উপকার পাওয়া যায় সেজন্য। তো দেখতে পাচ্ছেন যে একেবারে চুন দিয়ে পুরো খামারটাই আর কি চুন দেওয়া হয়েছে। অর্থাৎ মুরগি বিক্রি করার পরে একেবারে ঝাড়ু দিয়ে যাবতীয় ময়লা বের করে তারপরে ফার্ম ধুয়ে তারপরে চুন দিয়ে দেওয়া হয়েছে। আমাদের এখন বোর্ডিংয়ের প্রস্তুতি চলছে, তো আমরা শুরু থেকে আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাল্লাহ শীতকালে কিভাবে বোর্ডিং করবেন। দেখতে পাচ্ছেন যে আমাদের ওই ফিডারগুলো যেগুলো কিনা ব্যবহার হয়েছিল সেগুলোকে ধুয়ে দেওয়া হয়েছে, ধুয়ে শুকিয়ে তারপরে এই জায়গায় রেখে দেওয়া হয়েছে। ইটগুলো শুকিয়ে গিয়েছে, এখন ইট এনে এক সাইডে রেখে দেওয়া হবে। আর যখন কিনা বোর্ডিং করা হয় আমরা বোর্ডিংয়ের ভিডিওগুলো আপনাদের সঙ্গে পর্যায়ক্রমে শেয়ার করবো ইনশাল্লাহ। আর এই যে বসে আছে আমাদের বাচ্চু চাচ্চু, মঞ্জুরুল আলম বাচ্চু সাহেব। মঞ্জুর আলম বাচ্চু সাহেবের ছেলে অসুস্থ, সবাই দোয়া করবেন যাতে তার ছেলে সুস্থ হয়ে যায়। তো অনেকেই দেখা যায় যে বাচ্চা শুরুতে উঠানোর পূর্বেই বোর্ডিংয়ের ভিডিওগুলো চান। তো তাদেরকে বলবো যে অবশ্যই নিয়মিত আমাদের ভিডিওতে আমাদের সঙ্গে থাকবেন, কারণ এখন আমরা এই খামারটাতে বোর্ডিংয়ের আর কি প্রস্তুতি নিচ্ছি, যে কারণে এখন প্রায় প্রতিদিনই চেষ্টা করব আপনাদের সঙ্গে মুরগির বোর্ডিং বিষয়ক, বাচ্চার বোর্ডিং বিষয়ক যে তথ্যগুলো সেগুলোকে শেয়ার করার জন্য। তো এক কথায় মুরগি বিক্রি করার পরে
ঘর ঝাড়ু দিয়ে অর্থাৎ ফ্লোর ঝাড়ু দিতে হবে। এরপরে এই যে নেটগুলো দেখছেন, আমাদের এই নেটগুলো কিন্তু একেবারে পরিষ্কার করা, ঝাড়ু দিয়ে নেটগুলো একদম পরিষ্কার করা। নেটের সঙ্গে যেই মাকড়সার জাল ছিল, যেই ময়লা ছিল, যেই জায়গাগুলো থেকে কিনা ব্যাকটেরিয়া এর বিস্তার ঘটে, তো এগুলো কিন্তু একদমই পরিষ্কার করা। দেখতে পাচ্ছেন যে নেটগুলো একেবারে পরিষ্কার করা, কোনো রকমের মাকড়সার কোনো জাল বা কিছু নেই। তো নেট প্রথমে ঝেড়ে ফেলতে হবে, নেটের চারপাশ ভালোভাবে ঝেড়ে তারপরে ফ্লোরকে পরিষ্কার করতে হবে এবং পুরো খামারটাই ধুয়ে ফেলতে হবে। ধুয়ে এরপরে যখন কিনা শুকিয়ে যাবে তারপরেই কিন্তু দেখতে পাচ্ছেন এরকম করে চুন দিতে হবে যতটুকু পারেন। আর ঘর ধোয়ার ক্ষেত্রে, খামার ধোয়ার ক্ষেত্রে যদি হুইল পাউডার দিয়ে ধুয়ে ফেলতে পারেন তাহলে সেটা সবচাইতে বেশি ভালো হবে। আর আমরা ফেমিকেশন করে থাকি আমাদের ঘরগুলোতে। তো ফেমিকেশনটা আমরা কিভাবে করি সেটা ইনশাল্লাহ আপনাদের সঙ্গে শেয়ার করব যখন বাচ্চা ওঠায় তার 2 দিন পূর্বে, অর্থাৎ বাচ্চা খামার উঠানোর কমপক্ষে 24 ঘন্টা পূর্বে ফেমিকেশন করা যায়। তো আমরা সেটা ইনশাল্লাহ আপনাদের সঙ্গে শেয়ার করব। তো মুরগি পালন সম্পর্কিত অথবা বাচ্চার ব্রুডিং সম্পর্কিত যে কোনো তথ্য পেতে আমাদের সঙ্গেই থাকবেন আশা করি। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের প্রত্যেকটা ভিডিওর যেন ভিডিও আপলোড করার পরেই আপনারা পেয়ে যেতে পারেন, সেজন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।